তো হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু নিউ ভিডিও। আজকের এই ভিডিওটি কিন্তু খুবই এক্সাইটিং হবে, কারণ 2023 সালের সমস্ত ভাইরাল হওয়ার রিংটোন, 2023 সালের ফেমাস হওয়ার রিংটোনগুলো আপনি কোথায় পাবেন, 2023 সালের রিংটোনের জন্য বেস্ট অ্যাপস আজকের এই ভিডিওতে শেয়ার করছি। সো আমরা যদি এখানে অ্যাপসটি ওপেন করে রিংটোনের মধ্যে চলে যাই, তারপর এখান থেকে আমরা যদি হোমের মধ্যে চলে যাই, তারপর এখান থেকে আমরা যদি যে কোনো একটা রিংটোন প্লে করি, এখানে এমন সব রিংটোন রয়েছে যে সকল রিংটোনগুলো আপনি এতদিন যাবৎ খুঁজতেছেন বাট পাচ্ছেন না। আমরা যদি ক্লিক করি, জাস্ট রিংটোন যদি প্লে করি, অলরেডি কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন রিংটোনের সাউন্ড শুনেই এখানে কিন্তু সমস্ত প্রকারের ভাইরাল হওয়ার রিংটোন পাবেন। 2023 সালের সমস্ত ট্রেন্ডিং ভাইরাল রিংটোনগুলো পেয়ে যাবেন এই অ্যাপসের মধ্যে। সো আমি দেখিয়ে দিই কীভাবে আসলে এটা সেট করবেন রিংটোন আপনার ফোনের মধ্যে। তো তার জন্য যেটা করতে হবে, সিম্পলভাবে প্রথমে আমরা যে রিংটোনটি চুজ করব সেই রিংটোনটি প্রথমে এখানে ক্লিক করব। যেমন হচ্ছে আমরা এই রিংটোনটি সিলেক্ট করব, এই রিংটোনটি সেভ করব। তার জন্য এটাতে ক্লিক করে এই যে নিচে যেই ডাউনলোডের মধ্যে একটি অপশন পেয়ে যাচ্ছেন, ক্লিক করবেন এটাতে ক্লিক করার পর এরকমভাবে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যে সেট রিংটোন নামে একটা অপশন দেখতে পাবেন সবার উপরে, এটাতে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের এটা রিংটোনে সেট হয়ে যাবে। সো এখন দেখে নেওয়া যাক আসলে কীভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন। সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে, সার্চ করবেন জেট লিখে, তারপর অ্যাপসটি পেয়ে যাবেন। ইনস্টল করে কাজগুলো করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।